जामुन आमाके बोलेंगे अच्छे टाइमिंग पे रहता है जहाँ लाइन है जहाँ लाइन फिर लाइन साल लाइन आपने क्या बोले जो है ना कोशिश करें लाइन तो वाला देखिए सो पांच गाड़ी अगर आप इस लाइन से छोड़ रहे हो तो पांच गाड़ी इस लाइन से भी छोड़िए फिर पांच गाड़ी उस लाइन से इंडिया से है। एक बात बताइए कि यहाँ जितने भी जनता है ये किसके भरोसा आ रही है? यहाँ के राज्य सरकार के भरोसा जी हाँ। और राज्य सरकार से अगर इस जनता को और इस परिवार को अगर कुछ ना नसीब हो तो ये तो दुर्भाग्य की बात है। तो आप मेरे को बताइए कि कम से कम कुछ नहीं तो छोटे छोटे बच्चे के लिए दूध और ब्रेड का तो व्यवस्था तो होना चाहिए, पानी की व्यवस्था होना चाहिए। पानी सब 25 रुपए। आप एक बात बताइए, मैं गवर्नमेंट सरकार से मैं यही बोलना चाह रहा हूँ कि एक बार हर जनता के बीच में आप एक दिन आके खड़ा होकर उनके दुख को समझिए, तब आपको पता चलेगा कि राज्य चलाने कितना आसान है या जनता के बीच में रहना कितना आसान है। हम लोग करीब करीब अभी 8 से 10 घंटा करीब करीब हम लोग यहाँ 10 घंटा से रुके हुए हैं। ना तो खाने की व्यवस्था, पहले 5 रुपया रोटी थे, अभी 10 रुपया रोटी हो गई। तो आप बताइए कि हम लोग कैसे करेंगे, क्योंकि सारे आदमी के पास पैसा अवेलेबल नहीं है। तो आप बताइए कि बहुत ऐसे बूढ़े बुजुर्ग लोग हैं जिनके पास पैसा नहीं है, जो राजस्थान गुजरात से आ रहे हैं, वो क्या करेंगे? मेरा कहने का मतलब यही है कि आप सरकार अगर इस मेला को अगर आयोजन कर रही है तो उसके हिसाब से इसका प्रबंध करे, और ना कि नहीं गंगा सागर दिए जी, हम लोग गंगा सागर से करके हम लोग आ रहे हैं। या तो गंगा सागर मेला अगर चलाना है तो आपका जितने कैपेसिटी, अगर आपके पास में 5000 कैपेसिटी है कौन तो कौन लोग रोक रहे हैं आप लोगों को, कौन लोग रोक रहे हैं? देखिए यहाँ तो प्रशासन ही रोका है, यहाँ तो प्रशासन ही रोका है कि भैया आगे में लॉन्च नहीं चल रहा है, जिसके कारण से ये बस यहाँ रुकेगा, आगे का भीड़ खत्म होगा तो हम छोड़ेंगे। बात ठीक है, यहाँ भी मरना है और वहाँ भी मरना है। हमने प्रशासन से यही कहा कि सर हम लोग को पहले आगे जाने दीजिए, हम लोग वहाँ पर ही रह के हम लोग को जैसा होगा मरना जीना तो यहाँ भी है और वहाँ भी है, तो क्यों ना भैया जगह पे जाके मरा जाए। बस यही क्या बोल रहे हैं उन लोग, क्या बोल रहे हैं? अभी तो फिलहाल 5 बस को छोड़ दिए हैं, अभी फिर बोल रहे हैं कि 5 बस थोड़ा देर के बाद में फिर से छोड़ा जाएगा। अब देखिए अब कितने समय लगेगा ये बोलना बहुत मुश्किल है। क्या चाह रहे हो अभी? हम तो यही चाह रहे सरकार से कि नहीं होता है तो इससे बड़ा लॉन्च का बड़ा लॉन्च मंगाया जाए, बड़ा वेसल मंगाया जाए, जिससे कम से कम 5000 आदमी एक बार में चल जाए, ताकि भीड़ काफी कम हो। कहाँ से आ रहे हो? हम लोग झारखंड से हैं। आपका नाम? मेरा नाम सूरज श्रीवास्तव हुआ। प्रिय दर्शक আমি সবাইকে সালাম, আপনারা দেখছেন রামবাগ টিভি। দর্শক গঙ্গা সাগরেও মান ডোবালো সরকার। দর্শক শুনলেন তো ঝাড়খণ্ড থেকে আসা এক ব্যক্তি কি বলছিলেন, 10 ঘন্টা আটকে, সার্ভিস নেই এবং খাবার দাবারের দাম চড়া হয়ে গেছে, 5 টাকা রুটি 10 টাকা হয়ে গেছে। পাশ থেকে একজন বলছিলেন জলের বোতল 50 টাকা। কোনো মানে সরকারি নজরদারি সে অর্থে নেই আর সরকারিভাবে ব্যবস্থা নেই। বললেন যে কমসে কম বাচ্চাদের জন্য দুধ ব্রেড তো ব্যবস্থা করা যেতে পারে, সেটাও করা হয়নি। একেবারে চূড়ান্ত অব্যবস্থা। ঝাড়খণ্ড থেকে উনি এসেছেন, আরও অনেকে অন্যান্য রাজ্য থেকে এসেছেন, বলছেন যে অনেক বয়স্ক মানুষ আছেন যারা বেশি টাকা নিয়ে আসেননি, আটকে গেছেন, কি হবে? প্রশ্ন সরকারের ভরসাতে আমরা এখানে এসেছি, কিন্তু সরকারের মানে আর কি পরিষেবা নিয়ে প্রশ্ন তুললেন। তো যা ক্যাপাসিটি সেই অনুযায়ী ব্যবস্থা করা উচিত ছিল। প্রচুর লোকজন এইসব হয়তো মানে প্রশ্ন তুলছেন আর কি, আর এরকম অবস্থা। দর্শক আমাদের প্রশ্ন, এই মেলার আয়োজন নিয়ে, মেলার পরিষেবা নিয়ে যে এত ঢাক ঢোল পিটিয়ে প্রচার করা হলো, তাহলে কেন এইসব অভিযোগ সামনে আসছে? 10 ঘন্টা আটকে, লঞ্চ ফেরি সার্ভিস বন্ধ। জানি না এই বন্ধের পেছনেও অন্য কোনো কারণ রয়েছে কিনা, যদিও সরকার পক্ষ বলছে যে কুয়াশার কারণে এই লঞ্চ বা ভেসেল সার্ভিস চালু করা যায়নি। এবং অনেকেই বলছেন যে কুয়াশা কিন্তু মানে এর আগেও হয়েছে,
হ্যাঁ সকালের দিকে হয়তো সার্ভিস বন্ধ রাখতে হয়েছে, কিন্তু এরকম হয়নি যে দুপুর 12টা 1টা পর্যন্ত সার্ভিস বন্ধ রাখতে হবে, এরকম হয়নি। আর এটাতেই অনেকে প্রশ্ন তুলছেন, তাহলে এই সার্ভিস 12টা 1টা পর্যন্ত বন্ধ রাখার পেছনে অন্য কোনো উদ্দেশ্য নেই তো, যে সার্ভিস বন্ধ রেখে দাও, যারা এসেছেন সব একসঙ্গে আটকে থাক, প্রচুর ভিড় হবে, ভিড় দেখানো যাবে, জাতীয় মেলা দাবি করা যাবে, এরকম কোনো উদ্দেশ্য নেই তো? এই প্রশ্ন কিন্তু অনেকে তুলছেন, যদিও সরকার সেটা স্বীকার করছে না, তাদের বক্তব্য কুয়াশা। কিন্তু এটাও প্রশ্ন, কুয়াশার কারণে ফেরি সার্ভিস বন্ধ রাখতে হতে পারে বা অতীতেও রাখা হয়েছে, হয়তো আজকে বেশি আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এইরকম হলে মানুষজন যে আটকে যাবেন সেই সংখ্যাটা যদি একটা বিরাট হয়, গঙ্গাসাগর মেলা তারাই বলছেন বিরাট লোকজন আসেন, অন্যান্য জায়গা থেকে প্রচুর লোকজন আসেন তারাই বলে থাকেন, তো যখন আটকে যাওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হবে সেই সময় ওই সব মানুষগুলো কী খাবেন, কোথায় খাবার পাবেন, জল টল তারা সব পাবেন কি না, তো এই সব বিষয়ে কোনো তাহলে কেন ব্যবস্থা রাখা হয়নি সরকারিভাবে? থাকলে কেন এই অভিযোগগুলো আসছে যে কুয়াশার কারণে সার্ভিস বন্ধ? এটা ওখানে কুয়াশা হয়, যদিও আমি আবার বলছি এতক্ষণ কেন বন্ধ সেটা নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন তুলছেন, যে দুপুর 12টা 1টা পর্যন্ত বন্ধ থাকবে, প্রশ্ন তুলছেন। কিন্তু যে বন্ধ যে কোনো সময় হতে পারে কুয়াশা, এটা প্রাকৃতিক বিষয়, হয়তো তাদেরও কিছু করার নেই, কিন্তু এটা হতে পারে ধরে নিয়ে কেন সরকার পক্ষের তরফ থেকে খাওয়া দাওয়া, জল, বাচ্চাদের খাওয়া দাওয়া এই সব বিষয়ে কেন পর্যাপ্ত ব্যবস্থা রাখবে না, আর কেনই বা ঠিক মতো নজরদারি চলবে না, 5 টাকা রুটি 10 টাকা, জলের বোতল 50 টাকা হয়ে যাচ্ছে কেন হবে প্রশ্ন? তাহলে তারা বলছেন যে আমরা তো সরকারের ভরসাতে এসেছি, তাহলে কোথায় আমরা এসেছি, কোথায় আমরা এসেছি? গঙ্গাসাগর মেলা আমরা বিরাট করে করি, বিরাট করে আয়োজন করি, একেবারে নবান্নে বসে বিভিন্ন টিমকে নিয়ে বৈঠক হয়ে গেল, সেটা লাইভে দেখানো হলো কত কী হয়ে গেল, আর সাধারণ মানুষ পুণ্যার্থী যারা আসছেন অন্যান্য জায়গা থেকে তারা বলছেন কোথায় সরকারি পরিষেবা, কোথায় আমরা 10 ঘন্টা এখানে আটকে রয়েছি, সংকটের মধ্যে রয়েছি, সরকারের তো কোনো পাত্তাই নেই, সরকারি পরিষেবা কোনো পাত্তাই নেই, সব আমরা আটকে মানে এখানে আটকে পড়ে রয়েছি, এই ব্যবস্থাপনা। দর্শক, আমি আবার বলছি জানি না এক্স্যাক্ট কারণটা কী, কেন ওই সার্ভিস অতক্ষণ আটকে রাখা হয়েছিল, আটকে রাখার কারণে অনেক জায়গায় ভিড় হয়েছে, গঙ্গাসাগরও ভিড় হয়েছে, আবার এদিকের ঘাটেও অনেকে আটকে থেকে সেখানেও ভিড় হয়েছে, জানি না ভিড় দেখানো একসঙ্গে সার্ভিস যদি কন্টিনিউ থাকে তাহলে কিন্তু মানুষজন রানিং অবস্থায় থাকবেন, যাবেন আসবেন যাবেন আসবেন, অ্যাট এ টাইম অনেক লোককে কিন্তু একসঙ্গে দেখা যাবে না, কিন্তু আটকে যাওয়ার ফলে অ্যাট এ টাইম মেলাতে অনেক লোককে দেখা যাবে, জানি না এটাও কোনো মানে কৃত্রিম উপায়ে ভিড় দেখানোর কোনো কৌশল কি না, নাকি শুধুমাত্র কুয়াশার কারণে, সেটা দর্শক প্রশ্ন থাকতে পারে, যারা ওখানকার মানুষ তারা ভালো বুঝবেন, যারা যারা গেছেন পুণ্যার্থী হিসেবে তারাও ভালো বুঝবেন, আমি তো ওখানে নেই, প্রশ্ন কিন্তু উঠছে, এই প্রশ্নগুলো কিন্তু উঠছে। তবে দর্শক আমি আবারও বলবো, যদি এই কথাটা আমি ছেড়েই দিই যে না কুয়াশার কারণেই সার্ভিসটাকে বন্ধ রাখা হয়েছে, তাহলে ওই প্রশ্ন অবশ্যই উঠবে, তাহলে সরকার কি বুঝতে পারেনি, সরকার কি আগে থেকে জানতে পারেনি, সেই মাল নদীতে বিসর্জনের মতো যে যে কোনো সময় হরপা বান আসতে পারে, এটা কি সরকার জানতো না, ওই দিকে বিসর্জনের ব্যবস্থা করেছিল, ব্যাস সব ভেসে চলে গেলেন, অনেকের মৃত্যু হলো, তো এখানে যে এই যে এইভাবে মানে কুয়াশা হতে পারে, সার্ভিস বন্ধ থাকতে পারে, এত মানুষ আসতে পারেন, এখন তারা যদি খাবার জল ঠিক মতো করে না পায় তার জন্য যে একটা আরও কোনো ঘটনা ঘটে যেতে পারে, এটাও কি সরকার আন্দাজ করতে পারেনি? তা নাহলে কেন এরকম সব অভিযোগ উঠবে, এটা কি হলো, এটা গঙ্গাসাগর মেলারও মান ডুবলো আর সরকারেরও তো মান তো ডুবলোই, আবার হয়তো আপনারা বলবেন মান আছে যে ডুববে, সেটা আপনাদের বিষয়, কিন্তু এটা কি হলো? যারা এসেছেন অন্যান্য রাজ্য থেকে তাদের কিন্তু একটা তিক্ত অভিজ্ঞতা হলো, আমি জানি না এই ব্যক্তিরা আর পরেরবার আর আসবেন কি না, বা যার সঙ্গে কথা বলবেন তারা ঝাড়খণ্ডে গিয়ে অন্তত গঙ্গামেলার আয়োজন সম্পর্কে সুনাম করবেন কি না আমি প্রশ্ন কিন্তু রয়েছে। ওনার তো যা বক্তব্য শুনলাম আমার মনে হয় না উনি আর, যদিও একটা অন্য টান থাকে গঙ্গাসাগর মেলা সেটা অন্য বিষয়, কিন্তু যা পরিষেবা বা যা অভিজ্ঞতা হয়েছে তিক্ত অভিজ্ঞতা হয়তো 100 বার ভাবতে হবে আসতে গেলে। এবার ওনার বক্তব্য আমরা শুনলাম, সবার বক্তব্য তো আমি শুনিনি বা আপনাদেরকে শোনাতে পারছি না, নিশ্চয়ই তাদেরও একই অবস্থা হবে, দেখছেন তো উনি বলছেন আশপাশের লোকজন সব দাঁড়িয়ে হ্যাঁ হ্যাঁ করছে, তার মানে কি উনি তো একা চুপিচুপি একটা ঘরে বলছেন না, সত্যি সংকটের মধ্যে তারা পড়েছেন, 5 থেকে তো একজন বলছিলেন জলের বোতল 50 টাকা হয়ে গেছে, তাহলে কি হলো,
তিক্ত অভিজ্ঞতা হলো গঙ্গাসাগর মেলা নিয়ে। যে গঙ্গাসাগর মেলা অবশ্যই এটা একটা বাংলার গর্ব, মেলাটা এইবারই প্রথম হচ্ছে তা নয়, এটা মানে একেবারে বাংলার গর্ব যেখানে এরকম একটা বড় মাপের মেলা হয়, যেখানে গোটা দেশ থেকে লোকজন আসেন, পুণ্যার্থীরা আসেন। আর যদি এইরকম পরিষেবা হয়, এইরকম অবস্থা হয়, মানুষকে একেবারে বলা যায় ওই ট্যাপে ট্যাপে পড়ে যাওয়া, আটকে যাওয়া, বাচ্চারা সমস্যায় পড়ে যাবে, খাবার দাবার নেই, তাহলে কি হলো? এ মেলার গরিমা বাড়ল নাকি এটা এই মেলা সম্পর্কে একটা তিক্ত অভিজ্ঞতা নিয়ে পুণ্যার্থীরা ফিরে যাবেন? তাহলে এই মেলার প্রসার কী করে ঘটবে? এই মেলার মানে যে বিষয়টা যে ছড়িয়ে দেওয়া সেটা কী করে ঘটবে? শুধুই ভিড় ভিড় শুধুই ভিড় ভিড় দেখো না, ভিড়টা করতে গিয়ে যে প্রবলেমটা সেটাকে সলভ করতে হবে না, সেটাকে মাথায় রেখে চলতে হবে না, শুধু ভিড় দেখানো হচ্ছে, এত লোক হয়েছে আমাদের জনজোয়ার। দর্শক কি বলবেন? যদি এ নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, নজর রাখবেন আরামবাগ টিভিতে।